গভীর জঙ্গলে একটা বলশালী সিংহ থাকত। তার গর্জন গাছের ডালে ডালে প্রতিধ্বনিত হতো, আর সবাই ভয়ে কাঁপত। সে ছিল শক্তিশালী, জঙ্গলে রক্তসট রাজা। সবাই তার সামনে ভয়ে থরথর করত। সূর্যের আলোয় তার কেশর সোনার মতো ঝলমল করত। প্রতিদিন সিংহটা তার রাজ্যে ঘুরে বেড়াত। সে জঙ্গলের প্রতিটা পাত, প্রতিটা জলাশয়, প্রতিটা গোপন কোণ চিনত। জঙ্গলটা ছিল তার রাজা, আর সে লোহ নকর দিয়ে রাজত্ব করত। তার কোন ভাও ছিল না। একটা গরম দুপুরে সিংহটা তার প্রিয় গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। চারিদিকে গরমে সবাই ক্লান্ত, গাছের পাতাগুলো নুয়ে পড়েছিল। হঠাৎ তার কানে ভেসে এল একটা মিষ্টি গানের সুর। সিংহটা বিরক্ত হয়ে চোখ খুলল। সে দেখল একটা ছোট পাখি তার মাথার উপরের ডালে বসে গান গাইছে। চুপ কর, সিংহটা গর্জে উঠল। তোমার অতিক্ষুর গান আমার খুন নষ্ট করছে। ছোট পাখিটা ভয় পেল না, সিংহর দিকে তাকিয়ে বলল, ও হে মহান রাজা, আপনি এত রেগে কেন? এ সুন্দর একটা দিন। সিংহটা খুব রেগে গেল। এত ছোট্ট একটা প্রাণী তার অবাধ্যতা করার সাহস কি করে পায়? তুমি আমাকে প্রশ্ন করার সাহস পাচ্ছ? সে গর্জে উঠল। আমি এই জঙ্গলের রাজা, আমি সব। রাগে অন্ধ হয়ে সিংহটা গাছে ঝাঁপিয়ে পড়ল পাখিটাকে চির ধরে চুপ করিয়ে দেওয়ার জন্য। কিন্তু ছোট পাখিটা হালকা আর দ্রুত সময় থাকতে উড়ে গেল। রাগে অন্ধ সিংহটা সামনের গভীর গর্তটা দেখতে পেল না। সে ঠাপ করে গর্তে পড়ে গেল। সিংহটা রাগে আর হতাশায় গর্জে উঠল। সে আটকা পড়ে গেল। সে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু গর্তটা অনেক গভীর ছিল। সে অসহায় পড়ল। ছোট পাখিটা গর্তের ধারে এসে বসে কিচিরমিচির করে বলল, অহংকারের পতন অনিবার্য মহান রাজা, হয়তো পরের বার ছোটদের কথা শোনা উচিত। সিংহটা সেখানে একা বসে পাখির কথার সত্যতা বুঝতে পারল। তার অহংকার তাকে এই পতনের দিকে ঠেলে দিয়েছে। সে শুনতে অত্যধিক অহংকারী ছিল, দেখতে অধিক অন্ধ ছিল। সে লজ্জা মাথা নিচু করে ফেলে। সেদিন সে একটা মূল্যবান শিক্ষা পেল।